फ्रेंड्स এই স্পিকারটির একটা স্পেশালিটি হলো আপনারা এই স্পিকারটিকে কিন্তু এইভাবে সেপারেট করে ইউজ করতে পারেন। তো फ्रेंड्स এটা কিন্তু একটা গ্রেট ফিচার্স ZEBRONICS Zeb-Wonderbar 10 এই ব্লুটুথ স্পিকারটিতে। Introducing the all new ZEBRONICS Zeb-Wonderbar 10 a wired speaker. So hey everyone, welcome to Unboxing+14, welcome to another budget video. So আজকের ভিডিওটিতে আপনারা পাচ্ছেন ZEBRONICS এর এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো फ्रेंड्स ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু একটি বেস্ট বাজেট ভিডিও হতে চলেছে। তো फ्रेंड्स স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো এটার প্রাইস আছে মাত্র 999 টাকা। তো 999 টাকার এই প্রাইস রেঞ্জের মধ্যে এই স্পিকারটি বেস্ট বাজেট স্পিকার হতে পারবে কিনা, বা এই প্রাইস রেঞ্জের মধ্যে এটি বেস্ট ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, তো সেগুলি জানার জন্য কিন্তু ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সো আনবক্সিং করার আগে প্যাকেটিংয়ে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। তো স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন ZEBRONICS, মডেল নাম্বার আছে Zeb-Wonderbar 10 2.0 স্পিকার। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন 2-in-1 ডিজাইন। এছাড়া আপনারা পাচ্ছেন RGB LED লাইট, থাকছে ভলিউম কন্ট্রোল এবং আপনারা পাচ্ছেন USB পাওয়ার। এরপর আমি আসছি বক্সটির একদম ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশনসগুলি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা পাচ্ছেন USB পাওয়ার, থাকছে RGB লাইট, 2-in-1 ডিজাইন, অক্স পোর্ট পাচ্ছেন আপনারা, ভলিউম কন্ট্রোল এবং আপনারা পাচ্ছেন হেডফোন এবং মাইক্রোফোন। তো এরপর আমি আসছি এর প্রাইসে। তো এখানে আপনারা দেখছেন এর প্রাইস আছে 1499 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 999 রুপিস, অর্থাৎ 999 টাকা। তো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো ফ্রেন্ডস বক্সটার কন্ডিশন খুব একটা ভালো নেই, তো এটা আমাকে এইভাবেই অনলাইন থেকে দিয়েছে। তো যাই হোক, তো ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু স্পিকার। তো স্পিকার, তো এই হচ্ছে স্পিকার, শুধুমাত্র স্পিকারই আপনারা পাচ্ছেন, আর এছাড়া আপনারা পাচ্ছেন কিছু ওয়্যার। তো যাই হোক, তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ ZEBRONICS Zeb-Wonderbar 10 ওয়্যার্ড স্পিকার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। তো फ्रेंड्स এই স্পিকারটির একটা স্পেশালিটি হলো আপনারা এই স্পিকারটিকে কিন্তু এইভাবে সেপারেট করে ইউজ করতে পারেন। তো फ्रेंड्स এটা কিন্তু একটা গ্রেট ফিচার্স ZEBRONICS Zeb-Wonderbar 10 এই ব্লুটুথ স্পিকারটিতে। এছাড়া আপনারা কিন্তু স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় RGB LED লাইট। তো फ्रेंड्स স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ZEBRONICS এর লোগো। এছাড়া আপনারা স্পিকারটি পাচ্ছেন 10 ওয়াট, অর্থাৎ একটি পার্ট আপনারা পাচ্ছেন 5 ওয়াটের সঙ্গে এবং আরেকটি পার্ট আপনারা পাচ্ছেন 5 ওয়াটের সঙ্গে। এছাড়া একদম ফ্রন্টে আপনারা কিন্তু পাচ্ছেন RGB LED লাইট। এছাড়া একদম স্পিকারটির রাইট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ভলিউম কন্ট্রোল বাটন এবং আপনারা একটি পাচ্ছেন মাইক্রোফোনের পোর্ট এবং একটি পাচ্ছেন হেডফোনের পোর্ট। তো স্পিকারটির ব্যাক সাইডে যদি আসা যায় তো ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এরকম দেখতে পাবেন। তো এখানে টোটাল আপনারা 3টে ওয়্যার পাবেন। একটা পোর্ট আপনারা পাবেন USB জ্যাক এবং পাবেন 3.5 mm জ্যাকের কম্বো কেবিল এবং আরেকটি পাবেন আপনারা 3.5 mm জ্যাকের সঙ্গে। এছাড়া স্পিকারটি সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের তৈরি এবং স্পিকারটি খুব একটা ওয়েট কিন্তু না। তো স্পিকারটির ওয়েট আছে মাত্র 420 গ্রাম মতো। এছাড়া একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাচ্ছেন একটি অ্যালুমিনিয়াম শেড প্রোটেকশন। এছাড়া স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো রকম গ্লসি ফিনিশ পাবেন না, তো সেই কারণে স্পিকারটিতে কিন্তু কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার। এছাড়া আপনারা পাচ্ছেন 2-in-1 ডিজাইন। তো আপনারা কিন্তু এইভাবে স্পিকারটিকে ইউজ করতে পারেন। আমি স্পিকারটির RGB LED লাইট এবং সাউন্ড কোয়ালিটি চেক করব। তো ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও চ্যানেলে আপলোড হলে সবার আগে আপনি সেটা দেখতে পান। তো फ्रेंड्स আমি অলরেডি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি এই ওয়্যারগুলোর মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে আপনারা কিভাবে এই স্পিকারটি কানেক্ট করবেন কোনো ডিভাইসের সঙ্গে। তো যাই হোক, আমি এরপর সং প্লে করছি। তো এখানে আপনারা পাচ্ছেন একটি ভলিউম বাটন। তো এই ভলিউমটা অন করলে কিন্তু স্পিকারটি অন হয়ে যাবে এবং আপনারা স্পিকারটির সাউন্ড শুনতে পাবেন। এবং আপনারা পাচ্ছেন একদম ফ্রন্টে একটি সুপার স্টাইলিশ RGB LED লাইট।
This is all new ZEBRONICS Zeb-Wonderbar 10 ওয়ার্ড স্পিকার। তো ফ্রেন্ডস আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, তো আমি ঘরের মধ্যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো ফ্রেন্ডস স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাচ্ছেন লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। এছাড়া আপনারা পাচ্ছেন একদম ক্লিয়ার সাউন্ড এবং যথেষ্ট ডিপ ব্যাস কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আপনারা ইন রুম এবং আউটডোর দুটি জায়গাতে কিন্তু এই স্পিকারটি ইউজ করতে পারেন। এটা কিন্তু যথেষ্টই একটি গ্রেট সাউন্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো ফ্রেন্ডস এছাড়া আপনারা স্পিকারটির একদম ফ্রন্টে পাচ্ছেন একটি স্টাইলিশ RGB LED লাইট। এছাড়া পাচ্ছেন আপনারা জেব্রোনিক্সের মতো একটি ব্র্যান্ড। তো ফ্রেন্ডস এই স্পিকারটি আপনারা ইন রুম এবং আউটডোর দুটি জায়গাতেই সমানভাবে ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু আমার যথেষ্ট বেটার বলে মনে হয়েছে। এছাড়া আপনারা পাচ্ছেন এরকম সেপারেট একটা ডিজাইন। তো এটা কিন্তু স্পিকারটির যথেষ্ট একটা গ্রেট ফিচার্স। তো ফ্রেন্ডস আপনারা যদি 999 টাকা দিয়ে এই স্পিকারটি পারচেস করেন, তো আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন না। এটা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। এই স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই স্পিকারটি পারচেস করে নিতে পারেন। সো ফ্রেন্ডস আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।